আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল লাইফ উইথ সালমা। আজকে আমি আলু আর বেসন দিয়ে খুবই মজাদার একটি স্ন্যাক্স তৈরি করব। এটা তৈরি করা খুবই সহজ। আলু আর বেসনের স্ন্যাক্স তৈরি করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে বেসন 1 কাপ পরিমাণ, 2টি বড় সাইজের আলুকে আমি সেদ্ধ করে তার সবজিগুলো নিয়ে সবচেয়ে ছোট যে ছিদ্রটা আছে সেই ছিদ্রটা দিয়ে গ্রেট করে নিয়েছি। আলু ম্যাশ করতে গেলে সবচেয়ে বেশি ভালো হয় গ্রেট করে নিলে পুরোপুরিভাবেই ম্যাশ হয়ে যায়। ঘি নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ, আজওয়াইন বা জৈন নিয়েছি আধা চা চামচ পরিমাণ। এটা যে কোনো বড় ধরনের মুদির দোকানে জিজ্ঞেস করলেই ওরা বের করে দিবে। হলুদের গুঁড়া নিয়েছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ, আস্ত জিরা আধা চা চামচ পরিমাণ, লবণ স্বাদ মতো 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখন একটি মিক্সিং বলে প্রথমে বেসনটা নিয়ে নিলাম, সেই সাথে নিয়ে নিব হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, লবণ, আস্ত জিরা, আজওয়াইন বা জৈন নিয়ে সব একসাথে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে গোলাটা তৈরি করে নিব। প্রথমে আমি আধা কাপ পরিমাণ পানি দিয়ে মিক্সড করে নিব। সাধারণত 1 কাপ বেসনের জন্য 2 কাপ পানি লাগে। আরও 1 কাপ পানি দিয়ে দিলাম। এবারে মিক্সড করে নিব ভালো করে। বেসনের গোলাটা তৈরি হয়ে গেছে। এমনভাবে গুলাতে হবে যেন কোনো লাম্পস না থাকে এবং গোলাটা পাতলা হয়। এবারে একটি কড়াইতে ঘি দিয়ে দিব, দিয়ে চুলাটা জ্বালিয়ে দিব এবং ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিব বেসনের গোলা, দিয়ে নাড়তে থাকবো। কয়েক মিনিটের মধ্যেই গোলাটা ঘন হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। এ পর্যায়ে অনবরত নাড়তে থাকতে হবে যাতে লাম্পস হয়ে না যায়। 2 থেকে 3 মিনিটের মধ্যেই বেসনের গোলাটা এরকম ঘন হয়ে যাবে। যখনই কড়াই থেকে এরকম উঠে উঠে আসবে তখনই বোঝা যাবে যে মিশ্রণটা তৈরি। এ পর্যায়ে চুলা বন্ধ করে দিব এবং অপেক্ষা করব মোটামুটি হাত দেওয়া যায় সেই পর্যন্ত। ফিরে আসছি এটা মোটামুটি ঠান্ডা হওয়ার পর। ফিরে এলাম বেসনটা মোটামুটি ঠান্ডা হওয়ার পর। বেশি ঠান্ডা করা যাবে না, বেশি ঠান্ডা হলে আবার এটা জমাট বেঁধে যাবে, তৈরি করা যাবে না। এ পর্যায়ে অ্যাড করে দিব গ্রেট করা আলু এবং মিক্সড করে দিব। একই সাথে অ্যাড করব ধনিয়া পাতা কুচি। হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। এখন একটি পাত্রে হালকা একটু ঘি ব্রাশ করে নিব, নিয়ে আলু আর বেসনের মিশ্রণটা পাত্রটাতে নিয়ে নিব এবং পাত্রের চারদিকে সমান করে বিছিয়ে দিব। হাতে একটু ঘি লাগিয়ে নিব যাতে করে হাতে না লাগে। উপরে সমান করা হয়ে গেছে, হাতটা একটু ভিজিয়ে তারপর মুছে এভাবে করে সমান করে নিয়েছি। হাতটা ভিজিয়ে মুছে তারপরে হালকা ভিজা হাত দিয়ে এভাবে উপর দিয়ে এরকম চেপে চেপে নিলেই সমান হয়ে যায়। এবারে অপেক্ষা করব পুরোপুরিভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত। ফিরে এলাম ঠান্ডা হওয়ার পর। এবারে ছুরি দিয়ে কেটে নিব। যে কোনো শেপের কেটে নেওয়া যায়, আমি 4 কোনা করে কেটে নেব। এবারে একটা একটা করে তুলে নিব। এরকম 4 কোনা শেপ হবে। সহজভাবেই উঠে আসবে। এভাবে সবগুলোই আমি তুলে নিলাম। এখন এগুলোকে ইচ্ছা করলে ডিপ ফ্রাই করা যাবে অথবা শ্যালো ফ্রাই করা যাবে অথবা উপরে সামান্য একটু তেল ব্রাশ করেও ভেজে নেওয়া যাবে। তো কিভাবে ভেজে নেবেন সেটা আপনাদের নিজেদের পছন্দ। আমি এগুলোকে ডিপ ফ্রাই করে নিচ্ছি। আমি এগুলোকে ডিপ ফ্রাই করব, তাই ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটি কাঠের কাঠি তেলে ডুবিয়ে নিলাম। যখন বুদবুদ উঠবে তখন বোঝা যাবে যে তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবারে চুলার আঁচটা মাঝারি করে দিয়ে দিব তেলে। এখন বাদামি করে 2 পিঠ ভালো করে ভেজে নিব। 1 পিঠ ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিব।
দুপিটি বাদামি করে ভাজা হয়ে গেলে তুলে নিব তেল থেকে ছেঁকে টিস্যু পেপারের উপরে, এবং বাকিগুলো একইভাবে ভেজে নিব। উপরটা খুবই ক্রিস্পি, আমি একটু দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আলু আর বেসন দিয়ে খুবই মজাদার স্ন্যাক্স। আশা করছি স্ন্যাক্সটি বাসায় বানিয়ে খাবেন এবং আশা করছি সবার কাছেই ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক বাটনে প্রেস করে উৎসাহিত করবেন এবং ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল বাটনে ক্লিক করে নেবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।